is cow brain. গরুর মগজ। ড্যাডি কাটতেছে। এখন ড্যাডি কি করবে? রান্না করবে, কুক করবে। কি দিয়েছে? আদা রসুন বাটা, টমেটো। Mom, Yes. this is your hand. টমেটো পেস্ট, হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া মিক্স হয়ে গেল। এখন একটু পানি দিয়ে দিব। পানি অ্যাড হয়ে গেল। ভালোভাবে নেড়ে সুন্দর করে And কষিয়ে Daddy নেব। mixed too. Yeah, Broccoli. not broccoli. Yes, কাউ ব্রেন, broccoli. গরুর মগজ দেখো। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছে। কে রান্না করছে আম্মা? Daddy. Yes, your daddy's recipe, that one. তোমার ড্যাডি রান্না করছে। অনেক সুন্দর করে দেখো, কি সুন্দর কালার হয়ে গেছে, মিক্স হয়ে গেছে। রান্না হয়ে গেছে। কি বলে ফাতেমা? ফাতেমা কি গান গাইতেছ? একটু পানি অ্যাড করে দিলাম, লিটল বিট। আদিয়া দেখো দেখো, ড্যাডি রান্না করতেছে না? রান্না হয়ে গেছে, অনেক সুন্দর কালার হয়ে গেছে। Yes, yummy yummy লাগছে। Okay. তোমার what song you singing? Bye bye, সবাইকে আল্লাহ হাফেজ।